বাঙালির বাসায় একটা ফ্রিজ দিয়ে কি পোষায়? আমরা তো শুধু মাছ মাংস আর আইসক্রিম ডিপে রাখি না, আদা রসুন বাটা থেকে শুরু করে সিজনাল ফল সবজি সবই স্টোর করে রাখি। তাই দরকার হয় চেস্ট ফ্রিজার। কিন্তু সাবধান, চেস্ট ফ্রিজার থেকে জিনিস বের করতে গিয়ে ফ্রিজারের ডোর আবার মাথায় পড়বে না তো। ওয়ালটন চেস্ট ফ্রিজার থাকলে পড়বে না, কারণ এতে আছে মাল্টি অ্যাঙ্গেল হিঞ্জ ডিজাইন, যা 25 থেকে 75 ডিগ্রি খোলা রাখলেও হাত দিয়ে ধরে রাখতে হবে না, সুন্দর লক হয়ে থাকবে। আপনার পছন্দ আর প্রয়োজন মাথায় রেখে ওয়ালটন নিয়ে এসেছে চেস্ট ফ্রিজারের ডিজাইন এবং সাইজের অফুরন্ত অপশন। 125 লিটার থেকে 300 লিটার পর্যন্ত নানা ক্যাপাসিটির আর ডিজাইনের চেস্ট ফ্রিজার পেয়ে যাবেন ওয়ালটনে। ডিজাইনও কিন্তু ওয়ালটন চেস্ট ফ্রিজার বেস্ট। এর রিয়েল টেম্পারড গ্লাস ডোর শুধু লং লাস্টিং না, দারুণ স্টাইলিশ ও স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট। এর প্রি কোটেড এক্সটেরিয়রে মরিচা বা দাগ লাগার ভয় নেই, তাই ফ্রিজারের লুক থাকবে নতুনের মতো দিনের পর দিন। হাই ডেন্সিটি ইনসুলেশন থাকায় ওয়ালটন চেস্ট ফ্রিজার বিদ্যুৎ না থাকলেও প্রায় 160 ঘন্টা খাবার ঠান্ডা রাখে। আর সুপারফাস্ট কুলিং খাবারকে দ্রুত -32 ডিগ্রি সেলসিয়াসে ঠান্ডা করে। এতে খাবার সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন পর্যন্ত। খাবার নিচে বা সাইডে রাখলে ঠান্ডা বেশি হবে, উপরে বা মাঝে রাখলে কম, এমন সমস্যা ওয়ালটন চেস্ট ফ্রিজারে হয় না, কারণ এর 4 ডাইমেনশন কুলিং সিস্টেম খাবারকে 4 দিক থেকে কুল করে, যাতে মাংস বা মাছ সবসময় ফ্রেশ থাকে যেখানেই রাখুন। ফ্রিজ কিছুদিন পর পর ক্লিন করা একটু বেশি হ্যাসেল মনে হতে পারে, কিন্তু ওয়ালটন চেস্ট ফ্রিজার ক্লিনিং নিয়ে থাকুন নির্ভর, কারণ ভেতরে আছে অ্যালুমিনিয়াম লাইনার, যাতে করে ক্লিনিং হবে ইজি এবং বজায় থাকবে হাইজিন। ওয়ালটন চেস্ট ফ্রিজারে আছে বিএসটি অনুমোদিত 5 স্টার রেটিং প্রাপ্ত এনার্জি এফিশিয়েন্ট কম্প্রেসর, তাই বিদ্যুৎ বিলও আসবে একদম কম। ওয়ালটনের সব ফ্রিজের মতো এতেও ব্যবহার করা হয়েছে পরিবেশ বান্ধব R600A রেফ্রিজারেন্ট, যা বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। ওয়ালটন চেস্ট ফ্রিজারে ফাঙ্গাসের কোনো চান্স নেই, কারণ খাবারের সেফটির জন্য আছে অ্যান্টিফাঙ্গাল গ্যাসকেট, আর ইঁদুর থেকে বাঁচতে আছে অ্যান্টি র্যাট ক্যাবিনেট। তাহলে কেন কিনবেন ওয়ালটন চেস্ট ফ্রিজার? কারণ এটা একই সাথে ডিউরেবল, এনার্জি সেভিং, ফাস্ট কুলিং আর দারুণ স্টাইলিশ। বড় পরিবার বা যারা একবারে বেশি ফ্রোজেন খাবার স্টক করেন তাদের জন্য এটা একটা পারফেক্ট সলিউশন।